এখানে একজন কন্ট্রোলার চালানোর জন্য ড্রাইভার আছে। এগুলো নেট লাগানো হচ্ছে, এগুলো বাহিরের ডিজাইনের জন্য। অনেক সুন্দর ডিজাইন, গোল্ডেন কালারগুলো খুব ভালো, চমৎকার লাগছে। ওই যে ওখানে একটা কন্ট্রোলার আছে, ওখানে দুইজন আছে কাজ করতেছে, ঝুলে ঝুলে কাজ করা লাগে, অনেক রিস্ক। কাজ করো। যে আমাদের বড় ভাই নেট লাগাচ্ছে। আমরা আছি অনেক উপরে। কাজ করো, ফাঁকি দিও না, কাজ করো। এটা মালয়েশিয়া পেনাং শহরে। এই যে একজন ড্রাইভার আছে, সে চালাচ্ছে। ওই যে সাইডে বিশাল বড় সাগর, সাগরের ভেতরে আবার অনেক বিল্ডিং হচ্ছে। অনেক সুন্দর হবে, এগুলো আরো সুন্দর হবে যখন সাইড দিয়ে বড় বড় বিল্ডিং উঠবে।